করঞ্জলি স্টেশনের কাছে লেভেল ক্রসিং এ সংঘর্ষের ঘটনা, ট্রেনের সঙ্গে সংঘর্ষ ইঞ্জিন ভ্যানের। করঞ্জলি রেল স্টেশনের কাছে লেভেল ক্রসিং এ দুর্ঘটনা, ট্রেনের সঙ্গে সংঘর্ষ ইঞ্জিন ভ্যানের। ভ্যান চালক অল্পের জন্য বেঁচে যান। সোমবার করঞ্জলি স্টেশনে ট্রেন এসে পৌঁছায়, ঠিক সেই সময় লেভেল ক্রসিং পার হওয়ার চেষ্টা করছিলেন এক ভ্যান চালক। ট্রেনের ধাক্কা বুঝে তিনি ভ্যান লাইনে ফেলে লাফিয়ে পড়েন, জীবন বাঁচান। ভ্যানটি ট্রেনের সামনে ঢুকে পড়ে এবং ট্রেনটি থেমে যায় প্রায় 1000 মিটার দূরে। এই ঘটনায় কিছুক্ষণ ট্রেন চলাচল বন্ধ ছিল, পরে ভ্যান সরিয়ে নেওয়ার পর ট্রেন চলাচল স্বাভাবিক হয়। লেভেল ক্রসিং পারাপারের সময় বিপর্যয়, ট্রেনের সামনে ঢুকে পড়ল ইঞ্জিন ভ্যান। করঞ্জলি রেল স্টেশনের কাছে লেভেল ক্রসিং এ দুর্ঘটনা, ট্রেনের সঙ্গে সংঘর্ষ ইঞ্জিন ভ্যানের। ভ্যান চালক অল্পের জন্য বেঁচে যান। সোমবার করঞ্জলি স্টেশনে ট্রেন এসে পৌঁছায়, ঠিক সেই সময় লেভেল ক্রসিং পার হওয়ার চেষ্টা করছিলেন এক ভ্যান চালক। ট্রেনের ধাক্কা বুঝে তিনি ভ্যান লাইনেই ফেলে লাফিয়ে পড়েন। বিস্তারিত জানবো এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি গোপাল। গোপাল, লেভেল ক্রসিং পারাপারের সময় বিপত্তি কি করে ঘটলো, এই বিপত্তি কি জানা যাচ্ছে? বলে রাখি, তুমি জানবে, মারাত্মক দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল ইঞ্জিন চালক। অল্পের জন্য রক্ষা পেয়ে জীবন বাঁচালো পলাতক বটে ইঞ্জিন ভ্যান চালক। ঘটনাটা ঠিক আজকের সকালে, যখন হাওড়া শিয়ালদা থেকে নামখানার উদ্দেশ্যে একটি ট্রেন আসছিল, হঠাৎ করে যখন করঞ্জলিতে তারা স্টেশনে দাঁড়ায় এবং সেখানে তার যাত্রীরা নামতে থাকে, কিন্তু লেভেল ক্রসিংটায় কোনোরূপ কোনো দুদিকে কোনো ইয়ে না থাকায় বা গার্ড না থাকায় সেখান থেকে কিন্তু ওই চালক কোনো মতে তাড়াতাড়ি করে ইঞ্জিন ভ্যান চালিয়ে পালাবার চেষ্টা করছিল বা পারাবারের চেষ্টা করছিল, কিন্তু ট্রেনটি চলে আসে, বুদ্ধি করে ভ্যানটিকে রেখে দিয়ে সে কিন্তু লাফিয়ে পড়ে। ট্রেন কিন্তু তাকে টানতে টানতে, অর্থাৎ ইঞ্জিন ভ্যানটিকে টানতে টানতে বেশ কয়েকটা দূরে নিয়ে চলে যায়। যাবার পরে ট্রেনটি সেখানে থেমে যায়, যাত্রীরা নেমে আসে, ট্রেন থেকে গাড়িটিকে বার করে, গাড়িটি সম্পূর্ণ ভেঙে যায়। কিন্তু ইতিমধ্যে ইঞ্জিন চালকের এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি। ঘটনাস্থলে পুলিশ এবং জিআরপির লোকজন এসেছে, ইতিমধ্যে গাড়িটিকে তারা সাইড করেছে ট্রেন লাইন থেকে। বেশ, ধন্যবাদ গোপাল। অর্থাৎ বড় সড়ো দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন ইঞ্জিন চালক, এবং জানা যাচ্ছে করঞ্জলি স্টেশনের কাছে লেভেল ক্রসিংয়ে এই দুর্ঘটনাটি ঘটে। পরে স্থানীয় বাসিন্দা এবং রেল পুলিশ মিলে সেই ইঞ্জিনটিকে সেখান থেকে সরিয়ে দেয় এবং ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে বর্তমানে।